যে এক্সকাভেটর কীভাবে চালায় এটা আমি একটু দেখি। আমি ড্রাইভারকে বললাম, ড্রাইভার ভাই, এক্সকাভেটর চালানো আমার খুব শখ। সে বললো, আচ্ছা হুজুর, তাহলে উঠেন। আমি বললাম যে এটা ট্রেনিং ছাড়া কি সম্ভব? তো বললো, ভাই এক্সকাভেটর তো চালানো ট্রেনিং ছাড়া হয় না। জাস্ট আমি তাকে বললাম যে আপনি চালান, আমি কিছুটা সময় দিই। তো বলছে ঠিক আছে। আমি কিছু সময় তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে সে কীভাবে এক্সকাভেটর ব্যবহার করে, কীভাবে গিয়ার মেনটেন করে। অবশেষে আমাকে জিজ্ঞাসা করলো, আপনি কি এখন পারবেন? আমি বলছি হ্যাঁ, এখন পারবো। সঠিক তো? আমি বলছি হ্যাঁ, আমি অবশ্যই পারবো, ইনশাআল্লাহ। তো ড্রাইভার নিচে চলে আসলো। ড্রাইভার বলতেছে ঠিক আছে ভাই, ওঠেন। তো আমি গাড়িতে উঠলাম, বিসমিল্লাহ বলে উঠলাম। ওঠার পরে তখন গিয়ারগুলো মেনটেন করতেছি। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করে খুব সফল হতে পারছি। তো ড্রাইভার আমাকে খুব বাহ দিল যে আপনি আসলেই সত্যিই পারবেন। জাস্ট প্রথমতভাবে আমার হাত ততটা ক্লিয়ার ছিল না চালানোর জন্য। আস্তে আস্তে যতটুকু সম্ভব ততটুকু করতে পারছি। তো আপনারা যদি দোয়া করেন, ইনশাআল্লাহ আমি আশাবাদী ভবিষ্যতে আরও বড় কিছু করতে পারবো। অন্ততপক্ষে একবার দেখলেই যেন হয়ে যায়, এই আশা সকলের প্রতি। সকলে এই ব্যাপারে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার মেধাটাকে আরও ডেভেলপ করে দেয়।